ভাই এই প্রোডাক্টগুলোর আপনার এক একটা প্রাইসটা যদি একটু বলতেন। ওই যে এটার দাম 250 টাকা ভাইয়া। এটা কত? এটা 250 শিয়াল। এটা ব্যাটারিতে চলে না? জি ব্যাটারিতে চলে ভাই। এই ধরনের আর কি কি আছে? এই যে গুড়া আছে ভাইয়া, হরিং আছে, এই যে হরিং আছে ভাইয়া, এই যে 300 টাকা। আচ্ছা এটা 300 টাকা না? আচ্ছা ব্যাটারি কুত্তা এটা হচ্ছে ব্যাটারিতে চলে না? দেখি দেখে ওটি দেখে ভাই, ওটি ব্যাটারি ওই জায়গা নেন। ওই যে 250 টাকা। আচ্ছা এগুলো চাইনিজ প্রোডাক্ট? হ্যাঁ জি সব চাইনিজ প্রোডাক্ট। দেখি এটা এইখানে রাখেন। এটা কত দাম? 250। 250 টাকা। জি। পরে আর কি কি দেখাবেন ভাই? মাছটা যদি এগুলো প্রাইসটা যদি বলতেন। আচ্ছা এগুলো কত? 200 টাকা। 200 টাকা। আচ্ছা এটা হচ্ছে ভাইয়া ডলফিন না? জি 350 টাকা। আচ্ছা এটা হচ্ছে 350 টাকা না? আচ্ছা তারপরে আমরা দেখছি এটা কি মূলত? এটা 250 টাকা। এটা হচ্ছে মোষ গুঁড়ো। 250 টাকা না? এটা ব্যাটারিতে চলে? এটা ব্যাটারিতে চলে। আচ্ছা তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে এটাও কি ব্যাটারিতে চলে? সব ব্যাটারি চলে। আচ্ছা ব্যাটারি ডুয়াইতে হবে ভাইয়া। এটার প্রাইসটা কত? এটা 200 টাকা। 200 টাকা। আচ্ছা তারপরে কচ্ছপ 300 টাকা। টার্টল এটা তো এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা কত? 300 টাকা। 300 টাকা। এগুলো সবই ব্যাটারি চালিত? সব ব্যাটারি চলছে ভাইয়া। তারপরে আমরা যদি দেখি এটার কালার আছে আরো না? কালার আছে, এটা আরো কয়েকটা কালার আছে। এটা কত? 300 টাকা। হ্যাঁ। আচ্ছা তারপরে আপনাদের কাছে আরো কিছু আইটেম দেখলাম। এই একটা কার না? এটা লাইট জ্বলে তাই না? জি এটা 300 টাকা। আমি জায়গায় যদি চালাই ভাইয়া। আচ্ছা চালাই বুঝতে পারবেন না, চালাই দেখে একটু। আচ্ছা এই যে যেহেতু জায়গা কম বোঝা যায় না। এটা হচ্ছে ডিজেল লাইট। হ্যাঁ জি খুব সুন্দর। এটা প্রাইস কত? 300 টাকা ভাইয়া। 300 টাকা। আচ্ছা এটা আরো কালার হয় তাই না? অনেক কালার হয়, এটা অনেকগুলা কালার আছে। আর কি কি দেখাবেন আপনি আমাদেরকে? কিভাবে ব্যাটারি? আবার জায়গা ঘুরে আসবে। এটা এমনি মানে ব্যাটারি না? না ব্যাটারি ব্যাটারি চার্জার ব্যাটারি। এটাও ব্যাটারি তাই না? এটা কত? 350। 350 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কি লেজার না? লেজার লাইট। আচ্ছা লেজার লাইটের প্রাইসটা কেমন? মাত্র 350 টাকা। এটাও 350 টাকা। আপনার কাছে এখানে সরাসরি আসলে তো নিতে পারবে তাই না? অনেক সরাসরি নিতে পারবে। সরাসরি আসার ঠিকানাটা যদি বলতেন। হাতের পোল স্ট্যান্ড প্লাজা। হাতের পোল স্ট্যান্ড প্লাজা। স্টার প্লাজা। জি স্ট্যান্ড প্লাজা নিয়ে সরাসরি মার্কেটের সামনে। মানে এটা গেটের সামনে? গেটের সামনে আসলেই যে কেউ নিতে পারবে আপনার এখান থেকে। এটা কি ভাইয়া? বাইবেল ভাইয়া। আচ্ছা এটা যদি একটু দেখা দেন। আচ্ছা এগুলো কত করে? 70 টাকা। 70 টাকা। এছাড়া আপনার কাছে আরো অনেক আইটেম পাওয়া যায় अवेलेबल না? সরাসরি আসলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যেহেতু ওনার ওইরকম দোকানের ভাড়া বা অ্যাডভান্স নাই, খুব কম খরচ, যার কারণে আপনি কমে দিতে পারবেন তাই না? এগুলা ছাতা তাই না? জি ছাতা। বাচ্চাদের এগুলো কত করে পিস? 150 টাকা। আচ্ছা 150 টাকা। তারপরে এছাড়াও আপনার কাছে আরো কিছু ব্যাট, তারপর বাচ্চাদের আরো কিছু টয়জ আইটেম আছে। হ্যাঁ এখানে সরাসরি আসলে আপনি এখানে থেকে নিতে পারবে তাই না? জি নিতে পারবেন। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ওকে ভাইয়া।